সালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার হবো কীভাবে নদীর পানি বা বর্জ্য ড্রেনেজ যে বর্জ্য নদীতে এসে পড়ে সেটাকে স্ট্যান্ড বাই কীভাবে ফিল্টারিং করে বা রিফাইনিং করে পানিটা পলুট মানে ফিল্টার পলুটেড পানিটা একদম ফ্রেশ হয়ে যায়, এর একটা প্রসেস হংকংয়ের নদীতে এটা ফিট করছে কয়েক মিনিটের পেজে দেখুন চলে আসছে। দেখুন এখানে একটা ফিল্টার মেশিন বসানো, এটা যখন প্রেশারের মাধ্যমে পানি যখন সাথে ড্রেনেজ সিস্টেম আছে এখান থেকে এই কী বলে পানিটা ফিল্টার করে রিফাইনিং করে দেয়। পানিটা এত সুন্দর স্বচ্ছ হয়, এখানে পানি খাওয়া যায়, যদি এখানে মাছ আছে মাছও ধরা যাবে। তো তথ্যটা নতুন থেকে সংগ্রহ করা দিল, তো ভয় পেয়ে গেছে ভাইয়া মিটা দেখে ভয় পেয়ে গেছে। ভয়ের কি আছে, এত সুন্দর এটা আমি তাহলে তো দেখছি আমার মনে পড়ে বুঝতে পারি নাই করে প্রতিটা ড্রেনের পাশে আমি কিছু ফিল্টারিং ব্যবস্থা আছে যাতে ময়লা বা যে কেমিক্যাল যেটা মাছের ক্ষতি করে বা পরিবেশ দূষণ করে সেই জিনিসটা একটা ফিল্টার করে পরিবেশটাকে সুন্দর রাখে যাতে ট্যুরিস্টরা উপভোগ করতে পারে এই সুন্দর ব্রিজ উইন্ড বা কখনো সুন্দর বাতাসটা অ্যামাজিংয়ে। তো যদি কখনো কোনো উদ্যতন ব্যক্তির চোখে এই ভিডিওটা পরে অনুরোধ থাকবে বাংলাদেশের বুড়িগঙ্গা অবক্ষয়ের পথে এখানে এই টেকনোলজিটা ব্যবহার করুন। অতিরিক্ত ময়লা আবর্জনা করা বুড়িগঙ্গা নাই। তো এখানে যদি ফিল্টারিং ব্যবস্থা করে পানিটা অন্তত খাক পান না করুক কিন্তু একটা পলিউশন ফ্রি হবে একটু কি বড় কথা, তো অনুরোধ থাকবে। তার সঙ্গে ভিডিওটা ভালো লাগবে, বন্ধুরা সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, কারণ আমার তো বহুদিন হয়ে গেল অল্প কিছু বন্ধু নিয়ে বসে আছি। তবে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আমার ভিডিও যাচ্ছে অনেক দূর দূরান্তে যাচ্ছে, বোঝা যাচ্ছে ইউটিউবের কাছে এত কিছু আসছে, অনেক ভোটিং হচ্ছে দেখছি অনেক In my heart, it's not worthwhile. It's a bloody battlefield where some go down, others heal. In the end, it's all the same. All you can do is play the game. Oh, do we say goodbye? Goodbye. I kept spitting at my feet and forced me down a dead end street. When all I had went up in flames, burning on the dark remains. I covered up every part of my skin. Oh, 'cause I don't like the person within. Oh, I know I'm the one to blame. All I can do is take the shame. Say goodbye. Refuse to question why. I'm too sad to say I'm sorry. So lie and pretend that you're okay. Swear that you will stay. Keep trying for one day. Say goodbye.